নমস্কার বন্ধুরা, আমি জয়শ্রী মুনলাইট কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি আম দই। এখন যেহেতু আমের সময়, তাই আম দিয়ে অনেকগুলো রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এরপরেও আমের তৈরি অন্যান্য রেসিপিও আমি আপনাদের সাথে শেয়ার করব। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আম দিয়ে তৈরি আম দই। বাচ্চা বড় প্রত্যেকেই দই খেতে ভীষণই পছন্দ করে থাকে, আর দই প্রায় প্রত্যেকের বাড়িতেই তৈরি হয়ে থাকে। আজ আমি কিভাবে 10 মিনিটের মধ্যে আম দই তৈরি করব সেই রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আর খুব সামান্য উপকরণ দিয়েই এই রেসিপিটি তৈরি করে নেওয়া যাবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক আমি কিভাবে তৈরি করি আম দই। একটি লাইক দিয়ে রেসিপিটি দেখা শুরু করুন। আম দই বানানোর জন্য আমি নিয়েছি 1/2 লিটার পরিমাণে প্যাকেট দুধ। আমি ফুল ক্রিম মিল্ক ব্যবহার করছি, আপনারা যদি গরুর দুধ ব্যবহার করতে চান তাও করতে পারেন। দুধটা খুব ভালো করে নেড়ে চেড়ে জাল দিয়ে নিতে নিতে আমি দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণে মিল্ক পাউডারটা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে দুধের সাথে মিশিয়ে দুধটা খুব ঘন করে জাল দিয়ে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই আমি দুধটা জাল দিয়ে নিচ্ছি। দুধ যত ভালো করে জাল দেওয়া হবে দই তত ভালো জমবে, তাই খুব ভালো করেই দুধটা জাল দিয়ে নিতে হবে। দুধের মধ্যে এখন আমি দিয়ে দেবো 3 টেবিল চামচ পরিমাণে চিনি। দইয়ের মধ্যে কতটা মিষ্টি আপনারা চান সেই বুঝে আপনারা চিনিটা ব্যবহার করবেন। চিনি দিয়ে আরও বেশ কিছুক্ষণ ধরে দুধটা নেড়ে চেড়ে ঘন করে জাল দিয়ে নেব। দুধ জাল দেওয়া হয়ে গেছে, এখন একটু ঢাকা দিয়ে দুধটা ঠান্ডা হতে দেবো। এখন আমি আম দইয়ের মেন ইনগ্রিডিয়েন্টস আম নিয়ে নিচ্ছি। এখানে 1/2 লিটার দুধের জন্য আমি একটি আম ব্যবহার করব। আপনারা যদি 1 লিটার দুধের দই তৈরি করেন তাহলে 2টি আম ব্যবহার করবেন। আমি একটা আমের পেস্ট তৈরি করা আপনাদের দেখাচ্ছি না, একবারে বেশ অনেকটা পরিমাণে আম এখানে আমি ছোট ছোট টুকরো করে নিয়েছি, আর প্রত্যেকটা টুকরো আমি মিক্সি জারে দিয়ে মিহি করে পেস্ট করে নিচ্ছি। আর সেই আমের পেস্টটা একটি পাত্রে আমি ঢেলে রাখছি। এখন সমস্ত এই আমের পাল্পটাকে আমি খুব ভালো করে একটি স্ট্রেনারের সাহায্যে ছেঁকে নেব, যাতে আমের থেকে আঁশটা আলাদা করে নেওয়া যায়। সমস্ত আমের পাল্পটা এইভাবে ছেঁকে নেওয়ার পর আমি খুব ভালো করে আমটা জাল দিয়ে নেব। আম দিয়ে যে কোনো রেসিপি তৈরি করার আগে আম যদি এইভাবে খুব ভালো করে জাল দিয়ে নেওয়া হয় তাহলে যে কোনো রেসিপির স্বাদ কিন্তু দারুণ হবে। বিশেষ করে আম দইয়ের জন্য আম কিন্তু জাল দিয়ে নিতেই হবে, তা নাহলে দই খুব একটা ভালো হবে না। এইভাবে অল্প অল্প করে আম আমি স্ট্রেনারের সাহায্যে ভালো করে ছেঁকে নিচ্ছি। তারপরে সমস্ত আমের পাল্পটা আমি খুব ভালো করে জাল দিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে আমি আমের পাল্পটা জাল দেবো। জাল দিতে দিতে আপনাদের যদি মনে হয় যে আমের পাল্পের মধ্যে চিনি অ্যাড করবেন তাও করতে পারেন। আমি এখানে চিনি অ্যাড করলাম না, কারণ আমি এই পুরো আমের পাল্পটা আমার প্রতিদিনের রেসিপি তৈরির কাজে আমি ব্যবহার করব, সেই জন্য এতটা বেশি করেই আমি আমটা জাল দিয়ে রাখছি। এই আমের পাল্পটা আমি বিভিন্ন রেসিপি তৈরির কাজে ব্যবহার করি, যেমন ধরুন ম্যাঙ্গো শেক, ম্যাঙ্গো লস্যি, কেক, সন্দেশ, কিংবা সাধারণভাবে আমের শরবত হিসাবেও এই আমের পাল্পটা আমি ব্যবহার করি। তাই এতটা বেশি করে আমার প্রতিদিনের সুবিধার জন্য আমি আমের পাল্পটা জাল দিয়ে রাখলাম। আমার আম দই তৈরি করার জন্য এই জাল দেয়া আমের পাল্প থেকে আমি 3 টেবিল চামচ পরিমাণে আম নিয়ে নিচ্ছি, আর নিয়ে নিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণে জল ঝরানো টক দই। খুব ভালো করে টক দইটা জল ঝরিয়ে নিতে হবে, তবে কিন্তু আম দইটা খুব ভালোভাবে জমবে। এখন আমের পাল্পের সাথে টক দইটা খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। খুব স্মুথ একটি মিশ্রণ তৈরি করতে হবে। যতক্ষণ না খুব ভালোভাবে আমের পাল্পের সাথে টক দইটা মিশে যায় ততক্ষণ পর্যন্ত এইভাবে খুব স্মুথ করে ফেটিয়ে নিতে হবে। দেখুন আমের পাল্পের সাথে দইটা খুব ভালোভাবে মিশে গেছে। এখন যে পাত্রের মধ্যে আমি এই দইটা
মেক করব সেই পাত্রটা একটু প্রিহিট করে নেওয়ার জন্য একটি বড় সাইজের পাত্র গ্যাসে বসিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। খাবার রাখার যে স্ট্যান্ডগুলো হয় সেই একটি স্ট্যান্ড বসিয়ে দিয়ে দিচ্ছি একটু বেশি পরিমাণে জলটা দিয়ে একটি প্লেট বা থালা উপরে বসিয়ে ঢাকা দিয়ে দিলাম প্রিহিট করার জন্য। জলটা এমনভাবে দিতে হবে যাতে জলটা থালার উপরে না চলে আসে। এদিকে দুধটা বেশ ঠান্ডা হয়ে গেছে, একটি আঙুল দিয়ে দেখে নেবেন দুধটা যাতে হাতে সহ্য করা যায় সেই বুঝে দুধটা ঠান্ডা করতে হবে। খুব বেশি গরম দুধে কিন্তু আমের পাল্পটা দিলে দুধটা ছানা কেটে যাবে। আমের পাল্পটা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে দুধের সাথে মিশিয়ে দিচ্ছি। আমার কিন্তু আম দই তৈরি করার জন্য মিশ্রণ একদম রেডি। এখন যে পাত্রগুলোর মধ্যে আমি আম দইটা জমাবো সেই পাত্রগুলো আমি নিয়ে নিলাম। এখানে আমি চা খাওয়ার কাপের মধ্যেই আম দইটা জমানোর জন্য নিয়েছি। 4টে কাপের মধ্যেই আমার সমস্ত মিশ্রণ ভর্তি হয়ে গেল। আরও একটি কাপের অর্ধেকটা পরিমাণে আমের মিশ্রণ আমি ঢেলে দিলাম। এখন প্রত্যেকটা কাপের মুখ এইভাবে অ্যালুমিনিয়ামের ফয়েল দিয়ে খুব ভালো করে ঢেকে নিতে হবে। কাপগুলো খুব ভালো করে ঢেকে নেওয়ার পর এগুলো আমি স্টিম করার জন্য প্রিহিট করে রাখা পাত্রটার মধ্যে বসিয়ে দেবো। দেখুন খুব ভালো করে অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে র্যাপ করা হয়ে গেছে প্রত্যেকটা কাপ। এখন আমি সেই প্রিহিট করা পাত্রটার উপরে বসিয়ে দিলাম। তারপরে ঢাকা দিয়ে 10 মিনিট এটা স্টিম করে নেব। 10 মিনিট পর ফিরে আসছি। আমার আম দই কিন্তু একদম রেডি। দেখুন একটু চেক করে নিচ্ছি, একটি কাঁটা চামচ দিয়ে আমি আপনাদের দেখালাম। দইটা খুব সুন্দরভাবে জমে গেছে। গ্যাসের ফ্লেমটা অফ করে আবার অ্যালুমিনিয়াম ফয়েলগুলো কাপের মুখে চাপা দিয়ে আমি একটি টাওয়াল চাপা দিয়ে দেবো যাতে ঢাকনার যে জলটা এর মধ্যে না পড়ে আর অ্যালুমিনিয়াম ফয়েলগুলো যাতে নষ্ট না হয়ে যায় সেই জন্য অ্যালুমিনিয়াম ফয়েলের আবার কাপের উপরে চাপা দিয়ে একটি টাওয়াল চাপা দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। একটু দইগুলো ঠান্ডা হলে তারপরে প্রত্যেকটা আম দই আমি ফ্রিজে রেখে দেবো 1 ঘন্টার জন্য। ঠান্ডা হয়ে গেলে আমি এই আম দইগুলো ফ্রিজ থেকে বের করে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করে দেবো। ভীষণই সহজ এবং কম উপকরণ দিয়ে তৈরি আমার আজকের এই আম দইয়ের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। দেখুন কত সুন্দরভাবে আম দইগুলো জমে গেছে, একদম দোকানের মতন হয়েছে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর বন্ধুদের সাথে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।